স্বাগতম জানাচ্ছি ট্রিপল নলেজ বিডির পক্ষ থেকে। আমি মোর্শেদ। আজ যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে ভেন্টিলেটর কি, ভেন্টিলেটর কেন ব্যবহার করা হয় এবং ভেন্টিলেটর কীভাবে কাজ করে এই বিষয়টি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। প্রথমে জানবো ভেন্টিলেটর কি। ভেন্টিলেটর হচ্ছে একটি যন্ত্র যা কিনা মানুষের কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস ঠিক রাখার জন্য সাহায্য করে থাকে। ভেন্টিলেটর যন্ত্র কেন ব্যবহার করা হয়? স্বাভাবিকভাবে যখন মানুষের ফুসফুস ঠিকভাবে কাজ না করে তখনই এই ভেন্টিলেটর প্রয়োজন হয়। এক্ষেত্রে ভেন্টিলেটরটি ফুসফুসের কাজ অর্থাৎ রক্তে হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন মেশাতে সাহায্য করে। এই ভেন্টিলেটরের আগের স্টেপে অবশ্য নেবুলাইজার বা অক্সিজেন ফ্লোর মাধ্যমে রুগীকে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু যখন কোনো রুগীর ফুসফুস একেবারেই কাজ না করে তখন এই ভেন্টিলেটরের প্রয়োজন হয়। এবার জানবো ভেন্টিলেটর যন্ত্র কিভাবে কাজ করে। সাধারণত ভেন্টিলেটর দুইভাবে কাজ করে, একটি মেকানিক্যাল ভেন্টিলেশন, অপরটি নন ইনভেসিভ ভেন্টিলেশন। মেকানিক্যাল ভেন্টিলেশনে একটি পাইপের মধ্যে টিউব যুক্ত করা থাকে। এই পাইপটি রুগীর মুখে বা গলার কোনো অংশ দিয়ে প্রবেশ করানো হয়। পরে ভেন্টিলেশনের মাধ্যমে বাতাস রুগীর দেহে যেন প্রবেশ করে এবং বের হতে পারে সে ব্যবস্থা করা হয়। অন্যদিকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রুগীর মুখে অথবা নাকের একটি মাস্ক সংযুক্ত করে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া ঠিক রাখার চেষ্টা করা হয়। ভালো একটি নিউজ শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল ট্রিপল নলেজ বিডি সাবস্ক্রাইব করবেন। সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।